এটার নাম কি? ঝর্ণাছড়ি। এটা হচ্ছে পায়দুং পাড়া, ভিতরে একটা ঝর্ণা। সেই ঝর্ণাতে আমরা আসছি। আমার সাথে আরো যারা আছেন, আমার সাথে আরো যারা আছেন, এই যে দেখতে পাচ্ছেন, তারা একজন অভিযাত্রী। এর আগেও তারা বিভিন্ন বড় বড় পাহাড় পর্বত জয় করে আসছেন। এই যে হৃদয়, উনি এর আগে এভারেস্টে চড়েছেন। এই যে শুভ কাঞ্চনজঙ্ঘায় চড়েছেন। অভি আপনার শিবলিঙ্গতে উঠেছেন। আর ওই যে ভাইজান, উনি আপনার অন্নপূর্ণাতে গিয়েছেন। এই সব অভিযাত্রীদের নিয়েই আমরা আজকে এখানে আসছি এই ঝর্ণাটা আবিষ্কার করার জন্য। আর থাকবো এখানে না যাবা? চলে যাব। চলুন যাওয়া যাক, আমাদের তো কাজ হয়ে গেছে। এই নীরব প্রকৃতির মধ্যে আসলে আপনারা শুধু পানির শব্দ শুনতে পাবেন, একদম মন ভালো করার শব্দ। এখানে আপনি গোসল করে যদি রান্না বান্না করে খেতে পারেন, তাহলে তো একদম প্রকৃতির কোলেই থাকলেন।